ওকে ভাই, এখন আসল কথা কাজের কথায় আসে, সেটা হচ্ছে যে এখন তো ভাই রমজান মাস চলমান। জি ভাই, অনেকে হচ্ছে যে সারাদিন রোজা রেখে একটু ঠান্ডা পানি দিয়ে ইফতার করতে পারলে আসলে মন দিল সব অনেক, ঠান্ডা হয়ে যায় হ্যাঁ একদম, অবশ্যই। বুঝছেন? তো সর্বনিম্ন কত টাকা ফ্রিজ দিচ্ছেন যেন সবাই সর্বনিম্ন পারচেজ করতে ফ্রিজ পারে? থাকবে অনলি 15,000 টাকা। কি কোন ভাই, সিরিয়াসলি? অবশ্যই, ভীষণের ফ্রিজ? অবশ্যই ভীষণ ওকে ফ্রিজ। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি অনেক বেশি ধামাকা হতে যাচ্ছে। আপনারা জানেন ইলেকট্রনিক্স বাজার বরাবরের মতো সবচেয়ে বেশি ডিসকাউন্ট প্রাইসে ভীষণের ফ্রিজগুলো আপনাদেরকে দিয়ে থাকে। আজকে তার ব্যতিক্রম কোনো কিছু হবে না ভাই। আমরা শুরুতে প্রাইজে চলে যাই, কোনো কথা না বাড়িয়ে। মানুষ প্রাইজের জন্য অপেক্ষা করে। অবশ্যই ভাই, সমস্যা নাই। আজকে যেহেতু মাহে রমজান মাস, সবাই ক্লান্ত, হুম হুম। আমরাও ভিডিও নিয়ে ক্লান্ত আছি। আচ্ছা যেহেতু আচ্ছা। আপনাদেরও সময় নষ্ট করবো না, ইনশাআল্লাহ জি আমরাও সময় নষ্ট করবো না। জি জি। সেক্ষেত্রে আমরা আজকে সব থেকে ছোট যেটা আছে এখানে, আচ্ছা আচ্ছা। মানে রিজনেবল প্রাইসের ভিতরে 2-3জন ফ্যামিলির জন্য যতটুকু প্রয়োজন, এটা হচ্ছে ভীষণ 142 লিটার একটা মডেল। আচ্ছা আমরা একটু ভিতরে খুলে দেখি ভাইয়া, আপনি একটু প্রাইসটা বলবেন। 142 ওকে, গজ বলে মনে উপরেরটা হচ্ছে যে, আরো একটু বেশি। উপরেরটা হচ্ছে যে ডিপ আর নিচেরটা নরমাল অংশ। এটা খুবই সুন্দর একটা ফ্রিজ, 3-4 জনের ফ্যামিলির জন্য এনাফ জায়গা আছে। প্রাইসটা কত আসছে ভাই এটার? ভাই এটার কোম্পানি এমআরপি টা একটু দেখায় দেন। 28,500 28,500 টাকা। আর জি, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 22,800 টাকা। 22,800 টাকা। ওকে, জি খুবই ভাই। সুন্দর একটা ফ্রিজ। তারপরে ভাই কোনটা ভাই আছে? এরপরে হচ্ছে আপনি ফ্রিজ কিনলে ড্রেসিং টেবিল ফ্রি। ফ্রিজ কিনলে ড্রেসিং টেবিল ফ্রি? অবশ্যই, কারণ আচ্ছা, হচ্ছে এখানে আমাদের ফ্রিজের সামনে যে গ্লাসটা ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে একটা মিরর গ্লাস। মিরর আর গ্লাস। এটা হচ্ছে মিরর জাবা, মিরর ভিতরে খুব সুন্দর জাবা ফুলের একটা ডিজাইন করা হয়েছে। আচ্ছা আচ্ছা। আর এটার মডেলটা একটু দেখা দেন। ভীষণে 180 লিটার, নেট ভলিউম হচ্ছে 202 লিটার। হুম হুম। আর এই যে ফ্রিজটা ভাইয়া, মানে এক কথায় অসাধারণ, অতুলনীয় একটা ফ্রিজ। মানে এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা কালার। যারা চিনেন, ভীষণের ভিডিও দেখেন, তারা অনেকেই জানেন মার্কেটে খুবই চলমান একটা কালার। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা উপরেরটা ডিপ আর নিচেরটা নরমাল অংশ। এটা কত লিটারের জন্য ভাইয়া? ভাই ভীষণে 180 লিটার, এটা 180 লিটার। হ্যাঁ 80 লিটার। আর কালারটা হচ্ছে মিরর জাবা। মিরর যাবা। এটা হ্যাঁ প্রাইসটা কত রাখছে? ভাই, এটার কোম্পানি এমআরপি হচ্ছে 36,600 টাকা। আর এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 29,300 টাকা। 29,300 টাকা। অনলি 29,300 টাকা ভীষণের 180 লিটার মিরর জবা পাচ্ছেন। ওকে ভাই, তারপরে কোনটা আছে? ভাই এরপরে হচ্ছে একবারে নতুন একটা কালার। এই যে এটা এখন কালারটা, আছে ভাই? ভাই ওইটা তো গেছে গা, এটা একেবারে নতুন আসছে। ও আচ্ছা, হ্যাঁ। দুদিন হলো ও এটা আচ্ছা আচ্ছা, মাত্র ই এটা করলাম। নতুন এটা আসছে। হ্যাঁ, এটা হচ্ছে মানে 222 এই লিটার কালারটা ভিতরে। আমি যখন ভিডিও করছিলাম, আমি বলছিলাম ভাই ভিডিও পাবলিশ হওয়ার পর আমরা একদিনও থাকবো না। ভাই ওই যেদিনকে ভিডিও করছেন ওদিনকে চলে গেছে। ওইদিনকে চলে গেছে? ওইদিনকে চলে গেছে, একটা ওরে পুলিশ ভাই, এসে কি নিয়ে কর? গেছে গা। আচ্ছা আচ্ছা, পুলিশ এসে নিয়ে গেছে? হ্যাঁ ভাই, ভাই আচ্ছা। মানে হচ্ছে কি উনি অনেক জায়গায় এই কালারটা খুঁজছে, ভিডিওটা দেখছে আমার, বাট বাংলাদেশে অনেক জায়গায় এই কালারটা খুঁজছে, কোথাও পায় নাই। আচ্ছা আচ্ছা। শুধুমাত্র আমি স্যার আমার সাথে কন্ট্যাক্ট করে উনি আমার কাছ থেকে ফ্রিজটা নিয়ে গেছে। ভাই ওকে এটার ওকে, যে মানে ফ্রিজের যে কালারটা করা হয়েছে, যখন খুবই আপনার সুন্দর বাসায় কালার। ফ্রিজটা থাকবে বুঝছেন, বাসার গেটআপ চেঞ্জ। গেট আপ চেঞ্জ হয়ে যাবে। আর জি, যখন এটার সামনে আসবেন মনটাও ভালো হয়ে যাবে, কারণ রাইট। 3D ডিজাইনের মাধ্যমে এটা ফুটে খুবই তুলনো সুন্দর হয়েছে। একটা। আমরা একটু ভিতরে খুলে দেখি। এটা ভীষণ 222 লিটার। জি ওকে, আমরা একটু ভিতরে খুলে দেখি। ভিতরে হচ্ছে যে উপরে ডিপ আর নিচে হচ্ছে যে নরমাল। খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা প্রাইসটা কত আসছে ভাইয়া? ভাই, এটার কোম্পানি এমআরপি হচ্ছে 38,400 টাকা। আর এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 30,750 টাকা। আপনারা দেখেন, মাত্র 30,750 টাকা এত সুন্দর ফ্রিজ পাচ্ছেন আর আপনারা। এটা মানে হ্যাঁ ভীষণের ইলেকট্রনিক্স বাজার ছাড়া অন্য কোথাও সম্ভব না। রাইট, আমি এটাই বলতে নিছিলাম আর কি। তারপরে ভাই কোনটা আছে? ভাই এরপরে হচ্ছে মিরর হোয়াইট পার্পেলের ভিতরে, এবং হচ্ছে মিররে আরো খুব সুন্দর, দুইটাই কিন্তু একই মডেলের। আচ্ছা, কালার দুইটা? হ্যাঁ দুইটাই হচ্ছে আপনার 200 লিটারের ভিতরে মিরর, আর একটা হচ্ছে জিডি। এই আচ্ছা তিনটা আচ্ছা। কিন্তু একই মডেল, ওকে ওকে জাস্ট দুইটা হচ্ছে মিরর আর একটা হচ্ছে জিডি। ওকে। আর মিরর জিডির ভিতরে পার্থক্য থাকবে 1,000 টাকা। 1,000 মিরর টাকা। যেটা 1,000 টাকা বেশি, জিডি যেটা ওটা 1,000 টাকা কম। ওকে, ভিতরে স্পেস, ডিজাইন সেম সবকিছু টু সেম, সেম, শুধুমাত্র 100% একই বাইরের থাকবে। ডিজাইনটা একটু হ্যাঁ, আলাদা। বা এই যে একটা দেখায় দেন তাহলেই হবে। তাহলেই হবে। ওকে, উপরে ডিপ নিচে নরমাল, 50-50। নরমালের সবগুলা কেস দেয়া আছে। খুবই সুন্দর ফ্রিজটা দেখতে। এই দুইটার প্রাইস সেম হবে, ভিতরে অংশ, ভিতরে ডিজাইনও সেম একদম। অবশ্যই ভাই শোনেন, এখানে আরেকটা বিষয় হচ্ছে, আমরা মানে ইদানিং যেটা খেয়াল করছি, জি। এর যে মিরর ফ্রিজ গুলো আছে, হুম। অনেকে যখন ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে শোরুমের ভিতরে, তখন হুম। বাচ্চাদেরকে ফ্রিজে হাত দিতে দেয় না। কারণ হচ্ছে যে তারা জানে যে এর ভিতরে বাড়ি দিবে বা লাথি দিবে, যে ভেঙে যাওয়ার একটা থাকে, মানে এটা ভয় পায়, থাকে, এটা তো হ্যাঁ। গ্লাস এই দেখা জন্য যাচ্ছে। গ্লাসের ভিতরে হাত দিতে দেয় না ভাই। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে একটা মিরর গ্লাস এবং হুম। হচ্ছে টেম্পারিং গ্লাস। টেম্পারিং গ্লাস। ভাইঙা মানে ছোট বাচ্চারা খেলনার জিনিস যে ফিক দিয়ে এটা ভাঙে ফেলাইবো ভাই, এটা কিন্তু আমি একটু দেখায় দিচ্ছি যে এটা কতটা পরিমাণে মজবুত। আচ্ছা আচ্ছা। এই যে দেখেন, এইটা চিনেন না এমন মানুষ বাংলাদেশে নাই। রাইট। আর এটা কিন্তু একটা অনেক হার্ড একটা মেটাল। এই যে দেখেন, জি, খুবই হার্ড একটা আর মেটাল। এইটা দিয়ে আজকে আমি আমার ফ্রিজ ভাঙা দেখাবো যে কতটা মজবুত। ভাঙতে পারবেন না তো ভাই? ভাই ভাঙবো কিভাবে, এটা একটা টেম্পারিং গ্লাস ব্যবহার করা আছে। এই যে দেখেন।
আচ্ছা কতটা পরিমাণে মজবুত দেখছেন ভাই, ভাঙা যাওয়ার একটু চিন্তা করতে হবে, মানে হিউজ পরিমাণে মজবুত এটা। ওকে ওকে ঠিক আছে। প্রাইসটা কত আসছে ভাই এটার কোম্পানি এমআরপি হচ্ছে 37,900 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 30,350 টাকা। 30,350, এটা হচ্ছে 30,350, আর এটা কিন্তু আরো 1000 টাকা কম থাকবে। ওকে ঠিক আছে, 29,550 টাকার মতো আসবে। ওকে ভাই এরপরে হচ্ছে মানে মিডিয়াম একটা ফ্রিজের ভিতরে কোয়ালিটিফুল সম্পূর্ণ ডিজাইন, এক হচ্ছে মিরর, দ্বিতীয়ত হচ্ছে হোয়াইট পার্পল, তৃতীয়ত হচ্ছে সাইডের ডিজাইনটা একটু দেখেন ভাই, কত সুন্দর কোয়ালিটিফুল সম্পূর্ণ ডিজাইন করা হয়েছে। ওকে খুব এক সুন্দর কথায় একটা অসাধারণ। ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে ভিশনের 280 লিটার, নেট ভলিউম হচ্ছে 280, গ্রস ভলিউম হচ্ছে 290। ভিতর অংশটা একটু খুলে দেখান। ওকে আমরা এই যে একটু ভাই, ভিতরে এটা খুলে কিন্তু দেখি। উপরে নিচে খুব সুন্দর। ও এটা তো ভিতরে অনেক স্পেস ভাই। ভাই বাইরে যে ইনফরমেশন দেওয়া আছে, ভিতরে 100 এ 100 একুরেট ইনফরমেশন। আচ্ছা আচ্ছা, এটা ভিতরে অনেক স্পেস, যারা একটু বড় ফ্রিজ করছেন কম বাজেটে তাদের জন্য এটা বেস্ট। এর প্রাইসটা কত আসছে ভাই? ভাই এটার কোম্পানি এমআরপি হচ্ছে 44,500 টাকা, এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 35,600 টাকা। 35,600 টাকা। 35,600 টাকায় ভিশনের 280 লিটার মিরর হোয়াইট পার্পল পাবেন। ওকে ভাই, আপনারা ভিশনের ফ্রিজে কোন গ্যাসগুলো ইউজ করেন? অনেকের প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ, অনেকের প্রশ্ন থাকে, এই যে একটু দেখায় দেন, এখানে যে গ্যাসটা ব্যবহার করা হয়েছে এটা R600A, মানে ফ্রিজের গ্যাসের রাজ্যে সবথেকে উন্নত মানের সবথেকে সেরা গ্যাস হচ্ছে R600A, আর এটা আমাদের ভীষণের প্রত্যেকটা ফ্রিজের ভিতরে ব্যবহার করা হয়েছে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজের সাথে পাচ্ছেন 100% কপার কন্ডেন্সার, প্রত্যেকটা ফ্রিজের ভিতরে পাচ্ছেন 100% ফুড গ্রেড প্লাস্টিক। খাবার দুর্গন্ধ, খাবার ব্যাকটেরিয়া কোনো প্রশ্নই আসবে না। আচ্ছা, খুবই চমৎকার। এর প্রাইসটা তাহলে তো বললেন, এরপরে 32,600 টাকা। 32,600 টাকা। ভাই এরপরে তো এটা ভাই ভিডিও শুরুতে দেখাইছিলাম, মানে ফুলের বাগানে চলে আসছে আমি। ভীষণে যখন ইলেকট্রনিক বাজারে ঢুকবেন তখন দুই সাইডে কালার দেখে মনে হবে যে আপনি ফুলের বাগানে ঢুকে গেছেন। রাইট, এত সুন্দর মানে এক একটা কালার। এই কালারটাও আপনি ভিডিও পাবলিশ করার পরে কোথাও পাবেন না, এটা একমাত্র ভীষণ ইলেকট্রনিক্স বাজার দ্বারাই সম্ভব। আচ্ছা, খুবই চমৎকার একটা কালেকশন, সবথেকে নতুন নতুন ডিজাইন, আপডেট ডিজাইনগুলো সর্বপ্রথম আমাদের কাছেই পাবেন। আচ্ছা, এটা মডেলটা দেখায় দেন। এটা হচ্ছে ভীষণ 217 লিটার, নেট ভলিউম 217, গ্রস ভলিউম 225। ওকে, আমরা একটু ভিতরে খুলে দেখি। দেখতে পাচ্ছেন ভিতরে ভালো জায়গা আছে। উপরে পুরোটা হচ্ছে যে ডিপ, নিচেরটা পুরোটা নরমাল 50-50 দেওয়া আছে, আর এখানে ভেজিটেবল বক্সগুলো দেওয়া আছে, খুবই সুন্দর। এটার প্রাইসটা কত আসছে তাহলে ভাইয়া? ভাই এটার কোম্পানি এমআরপি হচ্ছে 37,400 টাকা, এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 29,950 টাকা। ওকে, এই প্রাইসে এত সুন্দর ফ্রিজ, এটা ভীষণ ছাড়া কোশ্চিন কালো কোনো ব্র্যান্ডের সম্ভব না। শুধু ভীষণ না ভাই, ইলেকট্রনিক্স বাজার ছাড়া অন্য কোথাও এই প্রাইস সম্ভব না। ইলেকট্রনিক্স বাজার ছাড়া। আচ্ছা, এরপরে হচ্ছে 240 লিটার ভিতরে কোয়ালিটিফুল সম্পূর্ণ দুইটা কালার, পদ্ম ফুলের ভিতরে। আচ্ছা আচ্ছা, আর আরেকটা হচ্ছে দেখেন ভাই ব্লু কালারের ভিতরে কত সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে, মানে 3D ডিজাইনের মাধ্যমে। যখন এটার পাশে এসে দাঁড়াবেন তখন মনে হবে আপনি একটা ঝিলের পাশে অথবা পুকুরের পাশে দাঁড়ায় রয়েছেন, আর পদ্ম ফুলটা ওখানে ফুটে আছে, এতটা সুন্দর ক্লিয়ার একেবারে। আচ্ছা, এটার ভিতরে অংশটা একটু দেখা দেন, দুইটার ভিতরে 100% সেম টু সেম একই থাকবে। ওকে, 50-50 ফ্রিজ, 50 ডিপ 50 নরমাল, খুবই সুন্দর। এটার প্রাইসটা কত আসছে ভাই? এটার কোম্পানি এমআরপি হচ্ছে 39,400 টাকা, এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 31,550 টাকা। ওকে ভাই, আরেকটা কোশ্চেন, মার্কেটে তো অনেক ব্র্যান্ডের ফ্রিজ আছে, আমরা ওগুলো না নিয়ে ভীষণ কেন নিব? ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করছেন, যে অনেক বাইরের ব্র্যান্ড আছে যারা কিনা বাংলাদেশের সাথে ব্যবসা করে, বাংলাদেশে অনেক দামি দামি ব্র্যান্ড আছে, সবগুলো বাদ দিয়ে আমি ভীষণ কেন নেব? জি, এটার প্রশ্নের উত্তরটা হচ্ছে ভাইয়া দেখেন, আপনি যখন ঢাকা শহরে মনে করেন যে অনেক বছর যাওয়া চাকরি পরে একটা ফ্রিজ নিয়েছেন, যে কোনো একটা ব্র্যান্ডের ফ্রিজ, যেটা বাইরের রাষ্ট্র থেকে এসে বাংলাদেশে ব্যবসা করতেছে, জি, তো বাড়িতে নিয়ে যাওয়ার পরে যখন 2 বছর ইউজ করলেন, এটা যে কোনো একটা সমস্যার সম্মুখীন হলেন, ফোন দিলেন কাস্টমার কেয়ারে, ওনারা বললো যে ভাই আপনি যে শোরুম থেকে ফ্রিজটা ক্রয় করছেন ওনাদের কাছে নিয়ে যান, অথবা কাস্টমার কেয়ারে নিয়ে যান। তখন গ্রাম থেকে কাস্টমার কেয়ার অফিসে নিয়ে যাওয়ার জন্য এক হচ্ছে সময়ের প্রয়োজন, দ্বিতীয়ত হচ্ছে টানা হেঁচড়া করা, তৃতীয়ত হচ্ছে খুবই ঝামেলার বিষয়, টাকা পয়সা খরচের একটা বিষয়। যখন ওনাদের কাছে যাবেন তখন ওনারা বলবে ভাই এটা বাইরের ফ্রিজ, পার্টস পাতি আসবে বাইরে থেকে, অতদিন ওয়েট করতে হবে। আচ্ছা আচ্ছা, আর এখনো এই সময়ের ভিতরে আমাদের ভীষণ কি দিচ্ছে, ফ্রিজ ক্রয় করার পরে এটা যখন বাসায় নিয়ে যাবেন, যতদিন ফ্রিজ থাকবে সমস্ত দায়িত্ব কোম্পানির। এক সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আপনি হোম সার্ভিস পাবেন, যদি শহরের ভিতরে হয় 24 ঘন্টা থেকে 48 ঘন্টা, যদি গ্রাম সাইডে হয় তাহলে আপনি সর্বোচ্চ 72 ঘন্টার ভিতরে হোম সার্ভিস পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে মনে করেন আপনার ফ্রিজটা সমস্যা হলো, ওনারা বাসায় এসে ঠিক করতে পারলো না, তখন কি করবে?
কোম্পানি থেকে একটা ফ্রিজ আপনার বাসায় ব্যাকআপ হিসেবে দিয়ে আপনার বাসাটা কোম্পানিতে নিয়ে ঠিক করে আবার আপনার ফ্রিজ আপনাকে দিয়ে যাবে। আর এইটা একমাত্র ভিশন ছাড়া অন্য কোনো কোম্পানিতে কখনোই সম্ভব না। আচ্ছা, আর এই জন্যই আমি ভিশন নেব। ওকে, তারপরে ভাই কোনটা আছে? ভাই এরপরে হচ্ছে 262 লিটারের ভিতরে একই মডেলের দুইটা ফ্রিজ, দুইটার কালারটা শুধু ভিন্ন, দুইটাই হবে মিরর। একটা হচ্ছে আপনার দেখেন কত সুন্দর লালের ভিতর, আর একটা হচ্ছে হলুদের ভিতরে। এটা মডেলটা একটা দেখায় দেন। এটা ভিশনের 262 লিটার, নেট ভলিউম হচ্ছে 262, গ্রস ভলিউম 271। ওকে, ভিতরে দুইটা সেম, জাস্ট খালি বাইরের ডিজাইনটা একটু ভিন্ন। আমরা একটু ভিতরে খুলে দেখি। উপরেরটা হচ্ছে যে ডিপ, নিচেরটা নরমাল। খুবই সুন্দর একটা ফ্রিজ। এখানে ভেজিটেবল বক্স গুলো দেওয়া আছে, ডিম ট্রে গুলো দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, খুবই সুন্দর। এখানে কন্ট্রোল ইউনিট দেওয়া আছে, তারপরে লক সিস্টেম আছে। এর প্রাইসটা কত আসছে ভাইয়া? ভাই এর কোম্পানি এমআরপি হচ্ছে 42,100 টাকা। এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 33,700 টাকা। 33,700 অনলি 33,700 টাকায় ভিশনের 262 লিটার মিরর এই ফ্রিজ গুলো পাচ্ছেন। ওকে, তারপরে ভাই এরপরে হচ্ছে 305 লিটার। ভাই একটা বিষয় হচ্ছে গিয়া, অনেকেই বলে যে ভাইয়া অন্যান্য কোম্পানির ভিতরে বড় করে ইনভার্টার টেকনোলজি লেখা থাকে, কিন্তু আপনাদের ভিশনের একটা ফ্রিজের ভিতরে এই লেখাটা নাই। কিন্তু কেন ভাই দেখেন 305 লিটার, অনলি 95 ওয়াট। ও, এত বড় ফ্রিজ মতে এত কম ওয়াট? বাতি জ্বালান যে বাতির ওয়াট আছে 100 ওয়াট, সেক্ষেত্রে একটা বাতির থেকে আমাদের যে ফ্রিজ আছে ফ্রিজের ওয়াটটা কম। তাহলে এখানে ইনভার্টার টেকনোলজি দিয়ে আপনি কি করবেন? প্রয়োজন কি আর ইনভার্টার টেকনোলজি তখনই প্রয়োজন হয় যখন একটা কম্প্রেসারে অতিরিক্ত মাত্রায় বিদ্যুৎ টানে, অথবা ওইটা কোনো অ্যালুমিনিয়াম দ্বারা কপার মানে কন্ডেন্সারটা তৈরি হয়, তখন এটার ভিতরে অতিরিক্ত বিদ্যুৎ টানে, তখন এটার ভিতরে ইনভার্টার টেকনোলজি প্রয়োজন। আচ্ছা আচ্ছা। আর আমাদের এটার ভিতরে 100% কপার কন্ডেন্সার, এই কারণে ইনভার্টার টেকনোলজি প্রয়োজন হয় না। আর এছাড়া কিন্তু এনার্জি সেভিং দেওয়া আছে 5 স্টার রেটিং। ওকে ওকে, আপনারা সঠিক একটা তথ্য পেয়ে গেলেন। মানে এরকম বিস্তারিত আসলে কোনো সবথেকে বলা হয় না। সময় আপনি এ টু জেড সমস্ত কিছু দেখে তারপরে কিনবেন। এটা কোন গ্যাস ব্যবহার করা হয়েছে, ফুড গ্রেড কিনা, কপার কন্ডেন্সার কিনা, ওয়াটটা কত দেওয়া আছে। অনেক ফ্রিজের ভিতরে ওয়াট দেয়া থাকে না, ইনভার্টার টেকনোলজি লেখা থাকে। কত ওয়াটের একটা ফ্রিজ যেটা না দেখেন তাহলে তুমি বুঝতে পারবেন না কত টাকা বিদ্যুৎ বিল আসে। আমার এই ফ্রিজে সর্বোচ্চ গেলে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে, কারণ এটা 95 ওয়াট পুরো মাসে। অবশ্যই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, এটা ভিতর অংশটা একটু দেখায় দেন। এটার ভিতরে অনেক স্পেস দেখতে পাচ্ছেন, অনেক জায়গা আছে। এখানে সুন্দর করে সবগুলো তাক দেয়া আছে, ডিম ট্রে, আইস ট্রে, যাই বলুন না কেন সবকিছু দেয়া আছে। তারপরে ডিপের মধ্যে এখানে তাক দেয়া আছে, খুবই সুন্দর। প্রাইসটা কত আসছে ভাই এটার? ভাই এটার কোম্পানি এমআরপি হচ্ছে 46,100 টাকা, আর এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 36,900 টাকা। 36,900 টাকা, অনলি 36,900 টাকায় ভিশনের 305 লিটার কোয়ালিটি ফুল সম্পন্ন এই ফ্রিজটি পাবেন। ওকে, খুবই চমৎকার ভাই। এরপরে হচ্ছে একটা আকর্ষণীয় ফ্রিজ, যেটা হচ্ছে এক ডিজাইনের দিক থেকে খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা ডিজাইনটা হচ্ছে ডালিয়া এফ, ব্ল্যাক এর ভিতরে খুব সুন্দর ডালিয়া ফুলের ছবি অঙ্কন করা হয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণরূপে 3D থাকবে। আর এটা মানে ফ্রিজের সাথে সাথে এটা সাইডে যে ডিজাইন করা হয়েছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা, শুধু যে বাইরে কোয়ালিটি ফুল বিষয়টা কিন্তু এমন না, এটার যে ভিতরে অংশটা আছে ভিতরের অংশটা কিন্তু কোয়ালিটি ফুল, কারণ হচ্ছে ডিপটা থাকবে নিচে এবং ডয়ার সিস্টেম হবে। আচ্ছা আচ্ছা, এই যে ভাই দেখেন ভিতরের অংশটা একটু খুলে দেখাচ্ছি। এই যে ভাই কত সুন্দর ভাই, এক একটা ডয়ার কত বড় করা হয়েছে, মানে আস্তে একটা গরু কাইটে ঢুকায় রাখতে পারবেন। মানে আপনারা চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন। হ্যাঁ, চাইলে ড্রয়ার সহ ইউজ করতে পারবেন, চাইলে ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। ওকে, খুবই সুন্দর। উপরে নিচেরটা হচ্ছে যে ডিপ, আর উপরেরটা নরমাল। নরমালটা অনেক সুন্দর আছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু দেখেন কত সুন্দর পকেটগুলো সাজানো হয়েছে, ছোট বড় সব ধরনের পকেটই দেওয়া হয়েছে এটার ভিতরে। ওকে, উপরে কন্টিনিউ দেওয়া আছে, তারপর লাইটও দেওয়া আছে এখানে। এটার প্রাইসটা কত আসছে ভাই? এটার কোম্পানি এমআরপি হচ্ছে 50,900 টাকা, আর এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 40,750 টাকা। 40,750 টাকা, অলমোস্ট 10,000 প্লাস ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে কোনটা আছে ভাই? এরপরে হচ্ছে ভিশনের 356 লিটার। আচ্ছা ভাই, এটার মিররের যে কোয়ালিটিটা একটু দেখেন, একবারে বাসার ড্রেসিং টেবিল আর সেম টু সেম একই থাকবে। আচ্ছা আচ্ছা, আর এটার মডেলটা একটু দেখায় দেন। ভিশনের 356 লিটার, নেট ভলিউম 356, গ্রস ভলিউম 375। এটার ভিতরে কিন্তু সাইডে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। আর এইটারও যে ভিতরের অংশটা এটাও কিন্তু খুব সুন্দর। এটা উপরে নিচে উভয় সাইডে কিন্তু আপনি পকেট পাচ্ছেন। মানে এমন একটা ফ্রিজ থাকলে আপনার বাসায় আলাদা করে কোনো ডিপ ফ্রিজের প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন খুবই বড় একটা ফ্রিজ, আর ডিপে তো অনেক জায়গা। আপনি চাইলে দুইটা গরু একসাথে কাটা রাখতে পারবেন, অবশ্যই অনেক স্পেস আছে ভিতরে। ওকে, আর এখানে ডিপের মতো পকেট দেওয়া আছে, আর নরমাল তো থাকছেই। প্রাইসটা কত আসছে ভাই? ভাই এটার কোম্পানি এমআরপি হচ্ছে 52,900 টাকা। এইটা এখন ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 42,750
350 টাকা। ও এটাও একদমই কিন্তু 10,000 প্লাস একদমই গেটেবল প্রাইস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এই যে প্রাইসে প্রাইস খুবই দিছি সুন্দর এটা ফ্রিজ। মাহে রমজান উপলক্ষে ইলেকট্রনিক্স বাজার থেকেই সম্ভব, অন্য কোথাও আপনি এই প্রাইসটা কখনোই পাবেন না। আচ্ছা, আপনাদের ভাই নিচে যে স্ট্যান্ডটা দেয়া আছে এটা কি আলাদা নাকি একদম ফিটিং করা, অ্যাডজাস্ট করা? ভাই এটা তো আর অন্য কোম্পানি না যেটা আলাদা থাকবে ঘাম টেপ দিয়ে পেঁচাই এটা সাথে করে দিয়ে দেবে, এটা ভীষণ কোম্পানির। আর আচ্ছা ভীষণ আচ্ছা। কোম্পানির প্রত্যেকটা স্ট্যান্ড হুম হুম। এটা বডির সাথে লাগানো আছে, ও একদম ফিটিং করা থাকবে। একবার ফিটিং করা থাকবে। এটা আচ্ছা যখন আচ্ছা। আপনি কোথাও এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবেন তখন হুম এটা হুম। নিয়ে কোনো সমস্যা হবে না। কোনো সমস্যা হবে না। ওকে। তো ভাই এখন তো রমজান মাস চলতেছে, অনেকের বাসায় অনেক কিছু প্রয়োজন হয়, ভাই সবাই চায় একটু বেশি ডিসকাউন্ট প্রাইসে ভালো অবশ্যই জিনিসগুলো শুনেন, পারচেজ করার আমাদের জন্য। এখানে শুধু টিভি ফ্রিজের ভিতরে ডিসকাউন্ট থাকবে বিষয়টা এমন না। আচ্ছা আপনি আমাদের এখানে হোম অ্যাপ্লায়েন্সের এ টু জেড সমস্ত প্রোডাক্ট পাবেন, আর প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে ডিসকাউন্ট থাকবে। ভাই ব্লেন্ডার আছে, এসি আছে, ওয়াশিং মেশিন আছে, রাইস কুকার আছে, তারপরে হচ্ছে মাইক্রো ওভেন আছে। এই যে দেখেন ব্লেন্ডারের স্টক, মাইক্রো ওভেন আছে হিউজ পরিমাণে। যেই আচ্ছা। কোনো প্রোডাক্ট প্রয়োজন পড়বে হোম অ্যাপ্লায়েন্সের এ টু জেড সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপরে হচ্ছে এখন বর্তমানে গ্যাস অনেক সমস্যা করতেছে, জি। কেউ চাইলে রাইস কুকার অথবা ইলেকট্রিক যে চুলাগুলো আছে ইন্ডাকশন ইনফ্রারেড উভয়টাই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। ওকে ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে আমরা ছিলাম বাংলাদেশের, আপনারা জানেন বিশাল বড় একটি ভিশনের অফিসিয়াল শোরুম। এখান থেকে আপনারা যেই প্রোডাক্টটাই পারচেস করেন না কেন একদম 100% অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে পারচেস করতে পারবেন ঘরে বসে থেকেই। অবশ্যই তার জন্য কি করতে হবে ভাইয়া? ভাই যে কোনো প্রোডাক্টটা পারচেজ করতে চান না কেন, যদি টিভি রিলেটেড হয় তাহলে এটা 2,000 টাকা অ্যাডভান্স করবে বা 500 টাকা 1,000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কুরিয়ার অফিস দিয়ে নিয়ে যাবে। হুম হুম। আর যদি কোনো ফ্রিজ অর্ডার করে সেক্ষেত্রে ফ্রিজের যে মানে বুকিং চার্জ এটা যে পারচেজ করবে তাকে বহন করতে হবে। বুকিং চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবে, বাকি টাকা যখন ফ্রিজ কুরিয়ার থেকে নিয়ে যাবে তখন সে ওখানে পে করে দেবে। ওকে, আজকে আমরা যে ডিসকাউন্টটা দিলেন এখানে সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট ছিল ভাইয়া? সর্বোচ্চ 20% ডিসকাউন্ট ছিল। সবগুলোতে 20%? 20% সবগুলোর ভিতরে। ভাই অনেকেই বলতে পারেন বা ছোটটার ভিতরে দিলেন আপনি, না বড়টার ভিতরে দিলেন 20%, ছোটটার ভিতরে কি থাকবে? ভাই বড় ছোট সবগুলোর ভিতরে 20% ডিসকাউন্ট। ও 20% ডিসকাউন্টে ভিশনের ফ্রিজ দেখতে পাচ্ছেন, অবশ্যই। অনেক কালেকশন আছে, আপনারা তাও যেটাই একটা পারচেজ অফিসিয়াল করবেন শোরুম। অফিসিয়াল শোরুম থেকে। ওকে, আজকের মতো এ পর্যন্তই। আপনারা এই তীব্র গরমে যারা ফ্রিজ কেনার কথা চিন্তা ভাবনা করছেন আপনাদের জন্য ভরসা জায়গা ইলেকট্রনিক্স বাজার। এখানে আসলে আপনাদেরকে আবারও মনে করে দিচ্ছি সবগুলো প্রোডাক্ট অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাবেন। আর ডিসকাউন্ট প্রাইসটা কিন্তু বাংলাদেশের বেস্ট ডিসকাউন্ট থাকছে, সবথেকে বেস্ট থাকে। সবচেয়ে বেস্ট। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।